প্রিয় লিসেনার, আমরা এই লিসনে জানব ডেবিট, নেচার অফ হেড, পেমেন্ট সম্পর্কে। পেমেন্ট শুধুমাত্র একটি হেড এই নেচারের আন্ডারে ক্রিয়েট হবে ডেবিট দিকে, সেটা হলো ব্যাংক ডিপোজিট। এই একটি হেডই শুধু ক্রিয়েট হবে। ক্যাশবুক থেকে পেমেন্ট নেচার কখন কাজ করবে? ক্যাশবুক থেকে ব্যাংকে যখন টাকা জমা দেওয়া হবে, ক্যাশ থেকে ব্যাংকে যখন টাকা জমা দেওয়া হবে, ক্যাশবুক থেকে ব্যালেন্স ব্যাংক বুকে ট্রান্সফার করার জন্য এই নেচার অফ হেড কাজ করে। তাই ব্যাংক ডিপোজিট একটি মাত্র হেড এটাতে ক্রিয়েট হবে। আমরা এই লিসনের মাধ্যমে জানলাম ডেবিট দিকের 5টি নেচার অফ হেড সম্পর্কে। এই 5টি নেচার অফ হেড মাথায় রেখে যাবতীয় খরচ এর ভাউচারগুলো সমাধান করতে হবে। আমরা পরবর্তী লিসনে জানব ক্রেডিট নেচার অফ হেড সম্পর্কে। ক্রেডিটেও তাই 5টি নেচার অফ হেড আছে। মূল 5টি নেচার অফ হেড জেডিইআরপি এর অ্যাকাউন্টিং সঠিকভাবে পরিচালনা করতে গেলে ডেবিটের যেমন 5টি নেচার অফ হেড এর উপরে নজর রেখে হেডগুলো ক্রিয়েট করতে হবে, তেমনি ক্রেডিট দিকেও 5টি নেচার অফ হেড কে নলেজে রেখে ইনকামের হেডগুলো ক্রিয়েট করতে হবে। তো আমরা আগামী লিসনে ক্রেডিট নেচার অফ হেড সম্পর্কে জানবো।